This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো একটি সম্পূর্ণ ব্রিডিং ছাগল খামার। সচরাচর দেখা যায় না এই ব্রিডিং ছাগল খামার। আজকের এই প্রতিবেদনে সেই দুবুলিয়ার পল্লবদার ছাগল খামারে নিয়ে এসে হাজির হয়েছি আপনাদেরকে। হয়তো আপনারা ক্যামেরার ওপার থেকে দেখছেন এই সম্পূর্ণ ছাগল খামারটা। যদি আপনি ছাগল খামারে আসতে চান, অবশ্যই এই ধরনের খামারগুলো ভিজিট করুন। আজকে আমি সরাসরি ভিডিওর মধ্যে পল্লবদার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো এবং সেখান থেকেই আপনারা নাম্বার নিয়ে কল করুন। কল করে সরাসরি এই ফার্ম ভিজিট করুন। এবং এখানে প্রায় 50 থেকে 60টা নতুন প্রজন্মের বাচ্চা রয়েছে, অর্থাৎ সদ্য 50 থেকে 60টা বাচ্চা দিয়েছে মা ছাগলে। সেই সব নিয়ে আলোচনা করব এবং খুব তাড়াতাড়ি খাসি উৎপাদন কিভাবে করা যেতে পারে এই নর্মাল খামার থেকে, বা এই ধরনের খামার কিভাবে গড়ে তোলা যেতে পারে, সেই নিয়ে আলোচনায় থাকবো আজকে পল্লববাবুর সঙ্গে। চলুন, আশা করছি এই ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ হবে। আশা রাখছি যে সম্পূর্ণ ভিডিও আপনি দেখবেন। আর অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই agro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। চলুন পূর্ণাঙ্গ প্রতিবেদনে ফেরা যাক। আমার সঙ্গে রয়েছে পল্লবদা। পল্লবদা, প্রথমত আপনার পরিচয় এবং ঠিকানাটা দেন। নমস্কার, আমার নাম হচ্ছে পল্লব তপাদার। আমি ধুবুলিয়াতে থাকি এবং আমার ফার্মটা হচ্ছে ধুবুলিয়াতে। কমার্শিয়ালি তুমি কোন কোন ব্রিড নিয়ে কাজ করছো? কমার্শিয়ালি আমার কাছে এখানে বেসিক্যালি আমার মেন ফোকাসটা ক্রসবিট এবং খাসি উৎপাদনে বেশি জোর দাও। দেখেন দর্শকরা, আমি বেশ কিছু প্রতিবেদন করেছি যে এখানে আপনাদেরকে বলছি যে কমার্শিয়ালি ফ্যাটেনিং ফার্ম আপনারা বাড়ান, কারণ মা ছাগলের সঙ্গে সঙ্গে ফ্যাটেনিং করলে মানে পার ইয়ার যে ইনকামটা জেনারেট হবে, দ্রুত হবে। সব ছাগল দেখবো এবং কোন কোন বয়সের ছাগল রয়েছে, প্রায় 100 থেকে 150 ছাগল তুমি সবসময় খামারে রাখো। কতগুলো বাচ্চা ছাগল রয়েছে তোমার এখানে আজকের এই ভিডিওতে, সেই বাচ্চাগুলোই দেখাবো এবং তার ওয়েট কত করেছো এবং সেগুলো ক্রস কেমন এসছে সেই নিয়ে আলোচনা করবো। তো চলো, এই যে আপনার এটা ক্রস জাতের, তো একটু দর্শকদের দেখান এটা মোটামুটি কত পার্সেন্ট ক্রস এসছে? এটা মোটামুটি কত পার্সেন্ট ধরুন, এখানে 60% কাছাকাছি রয়েছে। 60%, 60 বা 50 হতে পারে। এই ধরনের ক্রস করিয়ে আপনার লাভটা কি হচ্ছে? লাভটা প্রধানত এবারে যে মানে এক্সট্রিম লেভেলে যেগুলো মানে পিওর হাইব্রিড দিকে যেগুলো চলে গেল না, সেগুলো মানে ওয়েট গেইনিং তো খুব বেশি হয়। সেটা আমরা ম্যাক্সিমাম যেটা ফোকাস আমরা হচ্ছে মিট পারপাসে যদি যেতে চাই, এই মিট পারপাসে গেলে সমস্যাটা কী হবে, তারা যেহেতু ওয়েট গেইনিংটা খুব বেশি হবে না, বেচতে গিয়ে সমস্যা হবে, লাস্ট ফিনিশিং গিয়ে সমস্যা হবে। আর বলবে এটা মানে উন্নত ব্রিড, এই ছাগলের দাম কম। হ্যাঁ, একটা আমার কথা। আর 2 নম্বর কথা, মানে ব্ল্যাক বেঙ্গলটা এদিকে তো এখনো সেরকম না, ব্ল্যাক বেঙ্গল থেকে এগুলো এসছে। তো এদের দর্শকদের দেখাতে বলবো, এই সাইডটা পুরোটাই ব্ল্যাক বেঙ্গলের মাছ হবে, এখানে টোটালটাই ব্ল্যাক বেঙ্গলের মাছ হবে। দেখেন যে এখানে নর্মালি যেগুলো রয়েছে, হ্যাঁ সেগুলো ব্ল্যাক বেঙ্গল। এই যে এই ছাগলগুলো, এগুলো একটু উন্নত ব্রিড, এগুলো ক্রস, তো এগুলো 2-1টা উন্নত ব্রিড রয়েছে, একটু উন্নত একটু। হ্যাঁ, তাদের পেটে কিরকম বাচ্চা আছে একটু দেখ। তাদের পেটের বাচ্চা এই যে একটা রয়েছে, এবং এর বাচ্চা এই যে। এগুলো কত দিনের বয়স? এটা ধরুন 4 মাসের বাচ্চা। 4 মাসে কত কেজি ওয়েট এসছে? এটা ওয়েট ভালোই রয়েছে, এটার ওয়েট আনুমানিক তাও কত কিলো হবে? 15 কেজি প্লাস, বেশি 15 কেজি বেশি। এই ধরনের বাচ্চাগুলো কত হাইট হতে পারে, কত ওয়েট হতে পারে? এটা যা ওয়েট আছে মায়ের সমান বাবার সমান হাইট নিয়ে নেবে। এটা মোটামুটি 100 কিলো খাসি নর্মালি নিয়ে নেবে। তোমার এখানে একটা পাঠা দেখছি ব্রিডার, এটার ওয়েট কত আছে? 75। এই ধরনের যদি কমার্শিয়ালি খাসি করো, মার্কেটে একটু সমস্যা হয় না? মার্কেটে একটু সমস্যা হয়। এবারে বেচতে গিয়ে দেখুন, মেন হচ্ছে মিট পারপাসে করছি, তো মিট পারপাসে যদি যেতে চাই মার্কেটে একটা বড় পরিমাণের সমস্যা, মানে এখনো সেভাবে মার্কেট তৈরি না, এখনো সেভাবে নেই মার্কেট। কারণ না, অনেকেই বলছে বড় ব্রিড করো এবং বড় প্রজাতির ছাগল করো ফ্যাটেনিং এর ক্ষেত্রে। তুমি বলছো সমস্যা আছে, তুমি একেবারে লো লেভেলের ফার্মার, মানে
একেবারে তুমি মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছো এবং কমার্শিয়ালি যারা খামার করছে সেখানে তার সঙ্গে যুক্ত রয়েছো, চারিদিকটা তুমি দেখছো। দেখতে হচ্ছে তো, এবারে সমস্যা অবশ্যই রয়েছে। এবারে দেখুন না, এখানে এখনও তো অতটা সেভাবে হয়নি, গ্রামগঞ্জে এখনও ডিমান্ড যে লেভেলে আসে, যে লেভেলে আমরা দাম চাই না সেই লেভেলের দাম তারা দেবে না। তুমি কি এটা বলতে চাইছো যে একটু ব্ল্যাক বেঙ্গলের মতো যদি হয়, ব্ল্যাক বেঙ্গলের থেকে একটু ওয়েট বেশি হয়, সেই ক্রসগুলোর দাম বেশি হয়? ক্রসগুলোর দামটা বেশি, আর 2 নম্বর কথা একটা জিনিস লক্ষ্য করেছি, হয়তো অনেকের সঙ্গে আমার মতের মিল নাও হতে পারে, মানে হাইব্রিডের বাচ্চা প্রোডাকশন একটু কম হয়। এটা তো ব্ল্যাক বেঙ্গল, পিওর ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল আর বিটলের সঙ্গে ক্রস করিয়ে এটা এসেছে। এর বয়স কি আছে? এর বয়স 3.5 মাস। 3.5 মাসে মায়ের সমান। এই তো হারিয়ে যায়। তো অনেকেই কিন্তু এই ধরনের ছাগল দেখার পরে অনেকে বিশ্বাস করে না, তাদেরকে বলবো যে দেখুন, এখানে আসুন, এখানে এসে দেখুন যে কিভাবে ক্রস করাবেন, কার সঙ্গে ক্রস করাবেন এবং ব্রিডারের কালার কি রাখবেন। একটা কালার তো ম্যাটার করে, কালোর ডিমান্ডটা বেশি। কালোর ডিমান্ডটা বেশি। একটা জিনিস দেখাবো, এখানে বেশ কটা খাসি রয়েছে, এই সাইডে বেশ কটা খাসি রয়েছে, যে খাসিগুলোর কালার প্রায় কালো। তুমি বলছিলে একটু আগে যে আমাদের এই যে মার্কেটটা, মানে তুমি যে এলাকাটায় রয়েছে দুবুলিয়া, পাশ দিয়ে কৃষ্ণনগর, এইসব এলাকায় কালো ছাগলের ডিমান্ড বেশি। 2 নম্বর কথা, তারা কি চান বলুন তো, তারা যেটা চায় মানে একদম ছোট ছোট ছাগল চায়, সংখ্যা যেখানে তার মানে যেখানে একখানা খাসি কাটার দরকার সেখানে তার 10টা খাসি কাটবে, কিন্তু একটু ছোটো ছোটো টাইপের কাটা দরকার, মানে কাটতে চায় তারা, মানে এক্সট্রিম, মানে খুব বেশি বড় তারা চায় না। হয়তো এরকম তাদের প্রচলিত ধারণা আছে যে মাংস ছিবড়ে হয়ে যাবে কিছু এই ধরনের জিনিস, ওই জন্য মোটামুটি একটুখানি চলনসই চায়। মানে যে এলাকার যেরকম মার্কেট সেই এলাকায় সেরকম সেটা নিয়েই করতে হবে। দর্শকদের দেখাবো যে পিওর ব্ল্যাক বেঙ্গল কেমন হয়। আর 3 মাস বয়স, 3 মাস। আর যদি অন্য ক্রসের বাচ্চা দেখানো যায়, সেটাই দেখালাম। 3 মাস কত বড়, কত কেজি ওয়েট হবে? এটা 6 থেকে 7 কিলো, 6 থেকে 7 কেজি। আর এটা প্রায় 3 ডবল হয়ে যাচ্ছে। ওখানে 13, 12, 13, 14, 12, 13 তো নর্মাল। এখানে সবই ব্ল্যাক বেঙ্গল। তোমার এখানে যত মা ছাগল তো প্রায় মানে বেশিরভাগই ব্ল্যাক বেঙ্গল। ব্ল্যাক বেঙ্গল থেকেই আমার যত ক্রসেস সব ব্ল্যাক বেঙ্গল থেকেই এসেছে। আমি একটা জায়গায় গিয়ে সীমিত করে দেবো, মানে পরপর জেনারেশন বাই জেনারেশন চেঞ্জ করে দিতে, মানে একটা জায়গায় আমি ফিক্স করবো, একদম হাইব্রিড দিকে চলে যাবো। দাদা বলছিলে যে পাবলিকের ডিমান্ড এই ধরনের বাচ্চা, এটা কি সত্যি? এই ধরনের একটা সত্যি তো। এবারে কদিন বয়স এটা? এটা মোটামুটি 20-22 দিন হয়েছে। এই 20-22 দিনের বাচ্চা কেন নেবে পাবলিকের কথা হচ্ছে, আমি একদম ছোটো ছোটো বাচ্চা নেবো, সে বাচ্চাতে পারুক না পারুক পরের কথা। আর দাম বাজেট হচ্ছে মানুষের শর্ট, মানে একদম কম পয়সায় 1,500-2,000 টাকা মানুষের বাচ্চা নেবে। মানে এই যে 20 দিনের বাচ্চা নিয়ে গিয়ে বাঁচাতে পারবে না, তার ক্ষমতা নেই বাঁচানোর, তবু সে নেবে, মানে জোরপূর্বক যে আমি দুধ খাইয়ে বাঁচাবো, এই করবো সেই করবো। বাঁচাতে সে পারে না, প্রথম কথা বাড়াতে পারেই না সে, কারণ একটা বাচ্চা যদি মায়ের দুধ না পায় গ্রোথ নষ্ট হয়ে যাবে। দর্শকদের একটা ভালো একটা বাস্তব কথা আমাদেরকে পল্লবদা জানালো যে এই ধরনের বাচ্চা পাবলিকের ডিমান্ড, যারা কিন্তু মানে খামারিরা কখনো কিন্তু এই ধরনের বাচ্চা নিতে হবে। একটু বড় বাচ্চা যেগুলো ভ্যাকসিন হয়ে গেছে, মোটামুটি 5 মাস 6 মাসের বাচ্চা নিতে হবে। সেরকম একান্ত না হলে চলতে 4.5 মাস 4 মাস এরকম বাচ্চা নিতে হবে। তাকে তো সময় নিতে হবে। 3 মাসের নিচে কোন ভ্যাকসিন হবে? 20 দিনের বাচ্চা, এই বাচ্চা নিয়ে গিয়ে পাবলিকে তো মানুষ তো এটাই চায়। এই যে এই বাচ্চা চায়, এই যে এইসব বাচ্চাগুলো মানুষের চায়। এর বয়স কত? 1 মাস। এটার বয়স 1 মাস। 10 কেজি প্লাস, 9 কেজি, 9 কেজি মাপা। আজকে ডিওয়ার্মিং করেছি। এই বাচ্চা নিয়ে কি বাচ্চাতে পারবে না তো? সে ক্ষমতা নেই তো, কী করে ক্ষমতা আছে? ক্ষমতার বাইরে আছে। শব্দ খাওয়া শিখছে, শব্দ মানে দিচ্ছে, শব্দ শিখছে, এখনও দুধ খায়, গ্রোথ পুরো নষ্ট করে হলো তৈরি দিনে। এইটাই কেন পাবলিকে বোঝে না? মানুষের ফার্মগুলো বন্ধ হওয়ার পিছনে এটাও একটা কারণ। একটাই কথা বলবো যে এই ধরনের খামার ভিজিট, দাদা কিন্তু সম্পূর্ণ ব্রিডিং ফার্ম চালায়। আর এখানে আপনার সব ব্রিডার, দাদার এখানে সব মা ছাগল রয়েছে কিন্তু। আর এখানে পাঠা কতগুলো আছে আপনার? পাঠা এই মতো 3টে রয়েছে। 3টে কী কী জাতের রয়েছে? একটা দেশি রয়েছে ব্ল্যাক বেঙ্গল, একটা বিটেল, একটা শিরোই। ব্ল্যাক বেঙ্গলের বাচ্চাগুলো দেখলাম, খুব ভালো লাগলো, কারণ ব্ল্যাক বেঙ্গল আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। পিওর ব্ল্যাক বেঙ্গল কম পাওয়া যাচ্ছে, কারণ সবই ক্রসের দিকে আস্তে আস্তে দেখুন। সত্যি কথা কী বলুন তো, আমি সেটাই করবো যেটা মার্কেট ডিমান্ড আছে, যেটা পাবলিক চায়। কারণ আমাকে তো বেচতে হবে, তো ব্যবসা করতে এসেছি, 2 পয়সা ইনকাম করতে এসেছি আমি। পাবলিক যদি নিয়ে যাচ্ছে না, এখন যদি মোটামুটি কাস্টমার তোমার কাছে আসে, কী ধরনের বাচ্চা পাবে? মোটামুটি ভালো, মোটামুটি ভ্যাকসিন করা ক্রস বাচ্চাগুলো পাবে। কত ওয়েট আর কীরকম দাম আছে? 12-13 আনুমানিক। দেখুন পাতি কথা বলতে গেলে না, আমাদের কাস্টমারদের একটা আইডিয়া দাও, এবং সেই বাচ্চাটার এইরকম দাম আছে, এত কেজি হতে পারে। চলো দেখাও।
এই দেখুন এই খাসির বাচ্চাগুলো, এই দেখুন একটা খাসির বাচ্চা। এটা ওয়েট করতে হবে? এটার রেট আনুমানিক 14 কিলো রয়েছে। 14 কেজি। এর রেট কিরকম হতে পারে? এটার রেট মোটামুটি 6000 টাকা। 6000 টাকা। 6000 টাকা। এটা ক্রসের বাচ্চা। ক্রসের বাচ্চা। এর ওই হাইয়েস্ট ওয়েট করতে পারবে। এখন যা গ্রোথ আছে এই গ্রোথ যদি ধরে রাখা যায় 2 বছর যদি কেউ পালে মোটামুটি এটা 60 কিলো 65 কিলো চোখ বুঝে হয়ে যাবে। আমি অত ধরলাম না, 45 কেজি ধরলেই যথেষ্ট। হেসে গেলে নিয়ে নেবে। আর কিছু দেখো। এটা এটা কিসের ক্রস? এটা একটা ক্রসের, মানে আমাদের তো জেনারেশন ভাগ হচ্ছে, এবারে ব্ল্যাক বেঙ্গল থেকে এসছে ওর মাটা, তার সঙ্গে আবার ক্রস করানো হয়েছে। এই কত দিনের বাচ্চা? এটা 4 মাসের বাচ্চা। 4 মাসে। ওয়েট কত হবে? এটা এরকম 13 14। 13-14। কী রেট হতে পারে? রেট আনুমানিক আমাদের 5000 6000 এই হিসাবে দিই আমরা, মোটামুটি 5000 6000 দামকে আমরা ছেড়ে দিই ওই দামে। কেজিতে না? কেজি হলে থাউকা কেজি দামও হয় এক প্রকার ওরকমই আসবে, 4,500 টাকা কেজি। দাম চাইতে হচ্ছে যেভাবে স্বাচ্ছন্দ্য। ছিল। এবার একটা জিনিস বলি, এই যে এদেরকে মানে ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খাওয়ানো উচিত। তো আমাদের অনেকে খামারি আছে যারা প্রতিনিয়ত কিন্তু খাসির ওপর কাজ করছে। আর আমাদের চ্যানেলে সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গলে ফ্যাটেনিং ফার্ম নিয়ে আলোচনা শুরু করেছি এবং আশা করছি আরও ওয়েস্ট বেঙ্গলে আরও ফ্যাটেনিং ফার্ম গড়ে তুলতে পারবো। তোমার তো এটা ব্রিডিং ফার্ম, তোমার এখান থেকে কেউ যদি নিয়ে গিয়ে ফ্যাটেনিং ফার্ম শুরু করতে চায় এবং গাইড করবে তো? অবশ্যই গাইড করবো। আর এবং আমি আগামী বছর থেকে তোমার এখানে কতগুলো এখন রেডি ফ্যাটেনিংয়ের জন্য রেডি আছে? খানকুড়ি। এবং মা ছাগল কতগুলো আছে সেল পারপাস? দেখুন সেল পারপাস হলে আমি কিছু ফিমেল খুব কম পরিমাণে স্বল্প পরিমাণে দিই, কারণ এখন আমি ফিমেল স্টক করি। এখনও করছো? হ্যাঁ, মোটামুটি গোটা 40 তোমার এখান থেকে সেল আছে। হ্যাঁ, মার্কেট আমার বাচ্চা কন্টিনিউ হচ্ছে এবং এই বর্ষার আগে মোটামুটি আনুমানিক 50টা বাচ্চা পেয়ে যাবো আমি। আবার 200 পেরিয়ে যাবে বাচ্চা টোটাল। হ্যাঁ, এবার আমি খাবার খরচা একদমই মানে পুরো চাষ নির্ভর করে ফেলছি, খাবার একদমই সব তৈরি করে। দেখুন না, ভুসি কালেকশন হচ্ছে, কন্টিনিউ ভুসি কালেকশন করে যাচ্ছি। এর পুরো সাইলেজ আমার কদিনের মধ্যে মোটামুটি আগামী 20 দিনের মধ্যে আমি সাইলেজ পেয়ে যাবো, মানে আমার রেডি, মানে খাওয়ানো অবস্থা চলে আসবে। মানে কস্টিং পুরো জুড়ে জিরো নিয়ে এসছো? জিরো হয়তো আসে না, জিরোটা আসবে না, কিন্তু যতটা পারবি আমার নাগালের মতো নিয়ে আসছি। শুধু আমার খরচা থাকবে, শুধু লেবার কস্টিংটা খরচা থাকবে, আর রোগ বাগ আনুমানিক বাড়ির বাহ্যিক কিছু খরচা এগুলো। মোটামুটি একটা খাসি তৈরি করতে, প্রাপ্তবয়স্ক করতে বা মাংসের জন্য রেডি করতে কীরকম খরচ হতে পারে? খরচ বলতে দেখুন, একটা মানুষের খাবার দিতে হবে ব্যালেন্স হবে, যেটা প্রত্যেকেই ভুল করে, কম বেশি ভুল হয়ে যায়। ড্রাই খাবারটা দিতে হবে। ড্রাই খাবারটা এখন প্রচুর পরিমাণে ভুসি, এই যে মুসুরি নিয়ে আসছে দেখুন, প্রচুর পরিমাণে ভালো খাবার, কিন্তু মুসুরি লোকে পুড়িয়ে দিচ্ছে। এরকম বিভিন্ন বাদামের যে ভুসিগুলো, বাদামের যে গাছ উঠে গেল, বাদামের যে মানে যে রয়েছে সব পুড়িয়ে দিচ্ছে লোকে। কদিন পরে গমের ভুসি উঠবে পুড়িয়ে দিচ্ছে, শস্যের ভুসি পুড়িয়ে দিচ্ছে। এগুলো ছাগল কিন্তু খুব ভালো খাচ্ছে এবং সবথেকে বড় কথা, ছাগল মানে বেশি খাবারে সহ্য হচ্ছে না ছাগলের, মানে এতটাই নিউট্রিশন সমৃদ্ধ। তো ড্রাই খাবারের সময় এগুলো দিতে হবে, তারপরে তার সঙ্গে ব্যালেন্স করে ঘাসটা দিতে হবে, কারণ এইসবকে সহ্য করতে পারবে না, বেশি তো দেওয়া যাবে না, এটা সিস্টেমেটিক দিতে হবে, তার সঙ্গে যেটা দামা দিতে হবে। দর্শকদের লাস্ট একটা জিনিস বলবো যে দাদার এখানে আসেন, এসে ভিজিট করেন, ভিজিট করে দেখে বোঝেন এবং দাদা এছাড়াও গাইড করবেন। নাম্বার তো দেয়াই থাকবে, কল করুন, সরাসরি আসুন, দেখুন বাস্তবটাকে আগে দেখুন। ফার্মিংটা খুবই ভালো, কারণ আমার যদি 50টা যদি ভালো ক্রসের মা ছাগল যদি থাকে, ঠিক আছে, আমি তাকে 200 আনুমানিক আমি 200 বাচ্চা পাবো। সত্য সাপেক্ষে ধরে নিলাম সব কটা বাচ্চাই বাঁচলো। সেখানে যদি আমি 100টা খাসি যদি আমি তৈরি করতে পারি, যদি আমি ভালো ক্রসের 100টা খাসি তৈরি করতে পারলে 1 বছরে আমি সেল করে দেবো। 10,000 টাকা মার নেই, 9 থেকে 10,000 টাকা করে মার নেই, মানে 9 থেকে 10 লাখ টাকা আমার চলে আসবে। আর মা ছাগলগুলো আমি 6 মাস 7 মাস 8 মাস পুরো 5,000 টাকা করে বেচে দেবো, খরচা বাদেও সেখানে লাভ চলে আসবে আমার। তাহলে এই ব্যবসার লসটা কোথায়? এবং কদিন পরে আমি খুব শীঘ্রই শুরু করবো, ভার্মি কম্পোস্ট শুরু করবো। এর পায়খানা গু অব্দি বিক্রি হয়ে যাবে, নিজের চাষে অব্দি লেগে যাবে, আর কি বলবো।